কোন দুটি চোখ কেড়ে নিল তোমার ধ্যান জ্ঞান আর ঘুম আজ রাতে? ওই যে সেই দুটি চোখ, যেখানে আমার আমাকে হারিয়ে খুঁজি বারে বার। তবে জানেন তো, আজ এখানে উপস্থিত সকলের দৃষ্টি কিন্তু আমাদের দিকেই। এখন থেকে আমরা দুজন আছি আপনাদের সাথে, আমি শাহিনুর শানু এবং শান্তনু সঞ্জাল। এখন থেকে পুরো অনুষ্ঠান জুড়ে আমরা থাকবো আপনাদেরই সাথে। দেখেছেন আজ বাঙালিয়ানার আমেজ চারিদিকে। কেমন লাগছে আপনাদের আজকের এই অনুষ্ঠান? শুনতে চাই আপনাদের মুখ থেকে। ভালো লাগছে তো? ভালো লাগছে? একটু তালি হলে কেমন হয়? অসম, চমৎকার। আমরা কথা দিচ্ছি আরো অনেক অনেক পরিবেশনা উপহার দিব আমরা শিল্পগণের পক্ষ থেকে আজ রাতে আপনাদের জন্য। সমবেত সুধীজন, আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ অপরাহ্ন। বাংলার নতুন বছর 1432-এর অনেক অনেক শুভকামনা থাকলো আপনাদের সবার জন্য। আমরা আজ আমাদের বাঙালি সংস্কৃতির শ্রেষ্ঠ অসাম্প্রদায়িক উৎসব বাংলার নববর্ষ উদযাপন করছি। আমাদের ঐতিহ্যবাহী পোশাক, খাবার, সাজসজ্জা ও সাংস্কৃতিক পরিবেশনা দিয়ে এই প্রবাসের মাটিতে আমরা এক টুকরো বাংলাদেশ নির্মাণ করছি। আর এই মহৎ প্রচেষ্টায় অংশ নেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আমরা আরও কৃতজ্ঞতা জানাই আমাদের আমন্ত্রিত শিল্পী, সাহিত্যিক, পৃষ্ঠপোষক, কলাকুশলী বৃন্দ এবং পোশাক ও রন্ধন শিল্প প্রতিষ্ঠান সমূহের প্রতি। আশা করি আপনারা আগামী দিনেও শিল্পাঙ্গনে সকল শুদ্ধ ও মহৎ উদ্যোগের পাশে থাকবেন। এই মুহূর্তে রবি ঠাকুরের সেই লাইনগুলো মনে পড়ে গেল। বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে। একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো। স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। কবিতার পংক্তিমালায় রয়েছে ছন্দের জাদু এবং শব্দভাণ্ডারের এক অপূর্ব হিসেব। তাই তো এই দুই মিলে তৈরি হয় এক হৃদয়গ্রাহী ছন্দময় গল্প। আবৃত্তিকার ও সঙ্গীত শিল্পী মোহাম্মদ শানুকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আবৃত্তি করবেন জয়দীপ চট্টোপাধ্যায়ের নতুন বছর এবং জীবনানন্দ দাশের কবিতা বাংলার মুখ। মোহাম্মদ শানু। নতুন বছর, নতুন বছরে তুমি খুব ভালো থেকো। স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওড়ে। নতুন বছরে সবাইকে ভালো রেখো। কাছে টেনো যারা আজও আছে অনাদরে। পৃথিবীটা আজ অভিমানে বড় নীল। বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী। কমছে সবুজ, উধাও যে খাল বিল। সন্ত্রাস বুঝি আজকের মহামারী। নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা। দেহ মনে সব সুস্থতা ঘিরে থাকে। প্রতিটি মানুষ মানবিক আরো হয়। সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে। নতুন বছরে বন্ধুতা আরো চায়। ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা। নতুন বছরে নতুন শপথ হোক। ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা। নতুন বছরে নতুন শপথ হোক। ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা। পরের কবিতা বাংলার মুখ আমি। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি। ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ। জাম, বট, কাঁঠালের হিজলে অশোকের করে আছে চুপ। খনি মনসার ঝোপে সতী বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে। এমনই হিজল, বট,
তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙ্গুরের জলে ঢালা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালী ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হায়। শ্যামার নরম গান শুনেছিল, একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়। বাংলার নদী, মাঠ, ভাটকুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল। ধন্যবাদ।